পড়তেছি আমি যদি এটা পড়ি WATER এখন এই W কিন্তু আমরা এখানে বলবো না বলবো হচ্ছে ওয়া Assalamu Alaikum welcome to Mizan's basic world I'm Mizanur Rahman with you last class আমরা শিখেছিলাম English alphabets আজকে আমরা শিখব English phonics sound phonics sound হচ্ছে R apple and okay okay B এর সাউন্ড হচ্ছে b bat না C cat right cat C but উচ্চারণ হচ্ছে cat D সাউন্ড হচ্ছে dog E সাউন্ড হচ্ছে এটা লেটার হচ্ছে E but সাউন্ড হচ্ছে a egg okay letter হচ্ছে F but sound হচ্ছে fish letter হচ্ছে G sound হচ্ছে G goat আচ্ছা letter হচ্ছে H sound হচ্ছে hen letter হচ্ছে I but sound হচ্ছে E letter হচ্ছে I sound হচ্ছে E igloo আচ্ছা J লেটার হচ্ছে J এবার সাউন্ড হচ্ছে jam লেটার হচ্ছে K বাট সাউন্ড হচ্ছে kite লেটার হচ্ছে L সাউন্ড হচ্ছে lion M সাউন্ড হচ্ছে monkey লেটার হচ্ছে N সাউন্ড হচ্ছে nest লেটার হচ্ছে O সাউন্ড হচ্ছে orange লেটার হচ্ছে P সাউন্ড হচ্ছে potato Q queen Q সাউন্ড হচ্ছে queen লেটার হচ্ছে R সাউন্ড হচ্ছে rat ইঁদুর লেটার হচ্ছে S সাউন্ড হচ্ছে sun sun S হলো U হলো A হলো sun লেটার হচ্ছে T T এর মাঝখানে tree সাউন্ড হবে এরকম ট্রে ঠিক আছে এইটা হচ্ছে ইউ এটা সাউন্ড হচ্ছে আ ইউ আ আমব্রেলা ভি ভ এটা হচ্ছে ভি ভেজ ডব্লিউ সাউন্ড হচ্ছে ওয়া ওয়াটার এক্স ওয়াটারমেলন তরমুজ X এর সাউন্ড হবে fox ইয়া Y এর সাউন্ড হচ্ছে yum Y থাকলে yum yuck ঠিক আছে yard অনেক হয় zebra সাউন্ড হচ্ছে এরকম Z এর zebra ওকে এগুলো হচ্ছে সাউন্ডস আজকের ক্লাসের সামারি যদি আমি করি ফনিক সাউন্ডস খুব ইম্পর্টেন্ট ইংরেজি ওয়ার্ড মেকিংয়ের জন্য পড়ার জন্য ঠিক আছে সাউন্ডসটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন মূলত আমরা যে পড়ি আমরা এই যে এটা পড়তেছি আমি যদি এটা পড়ি WATER এখন এই W কিন্তু আমরা এখানে বলবো না বলবো হচ্ছে ওয়া রাইট ওয়া ওয়াটার সো ডব্লিউর সাউন্ড যে ওয়া এটা খুব ইম্পর্টেন্ট জানা এরকমভাবে এই প্রত্যেকটার সাউন্ড কি এইটা যদি আমরা বুঝতে পারি তাহলেই আমরা ইংরেজি বানানটা ভালোভাবে খুব সহজেই খুব দ্রুত আয়ত্ত করতে পারবো আমি বলবো যে আপনি আপনার সন্তানকে এই সাউন্ডসগুলো পরিচিত করেন আপনি নিজে পরিচিত হয়ে নেন তাহলে দেখবেন আপনার এই ইংরেজি বানান করতে আর তেমন কোনো সমস্যা হবে না ওয়ার্ড মেক করতে বা বানান করতে পড়তে তেমন কোনো সমস্যা হবে না সো ইটস ভেরি ইম্পর্টেন্ট খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসটা
আশা করছি এখান থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। নেক্সট ক্লাসের অপেক্ষায় আজকের মতো এখানেই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর ইংরেজির বেসিক ডেভেলপমেন্ট করতে চান, আমার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকতে পারেন। আর অবশ্যই একটা লাইক দিবেন। যে কোনো মন্তব্য আপনি কমেন্টসে জানাতে পারেন, শেয়ার করে বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে পারেন। সবাই ভালো থাকবেন বাবা। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।